Got you in my sight. I keep all the words you said to me. I get you on your knees. Rewrite all the things you said that I should be. I'll get you. Now you'll beg me, please. Hey. Now I stay away. You were never meant to save me. Now I stay away. I don't hear you say you're sorry. আপনারা যদি ফেসবুকেও সার্চ করেন তো পেয়ে যাবেন, আপনারা যদি ইনস্টাগ্রামেও সার্চ করেন তো পেয়ে যাবেন। দুটো জায়গাতেই এদের পেজ আছে। আর এই পেজ ছাড়াও যদি আপনারা ডাইরেক্ট গুগলেও সার্চ করেন তো গুগল থেকেও আপনারা পেয়ে যাবেন। আবার যদি আপনারা কোনো অ্যাপ যদি ডাউনলোড করতে চান এই স্টোরটা, দেন আপনি প্লে স্টোরে গিয়ে দা সোল স্টোর বলে লিখুন, অটোমেটিক্যালি ওই জিনিসটা চলে আসবে এবং ওটাকে ডাউনলোড করুন। তাহলে চলুন আপনাদেরকে আজকে এই জিনিসটা দেখাই, কিরকম জিনিসটা কিরকম কোয়ালিটি দিচ্ছে, কিরকম জিনিসটা দিয়েছে, কোয়ালিটিটা কত সুন্দর। তো সোল স্টোরে পেজে যাওয়ার আগে কিছু কথা আপনাদেরকে আমি কিছু তথ্য বলে রাখি যা সামান্য কি রিলেটেড। এটা হচ্ছে 2013 ব্র্যান্ড, আর এর হেডকোয়ার্টার যেটা আছে সেটা হচ্ছে মুম্বাইতে আছে। এত কিছু জেনে তো আপনাদের লাভ নেই, তাহলে প্রোডাক্টটা জাস্ট দেখুন একবার অ্যান্ড সাইটটা জাস্ট দেখুন। ওটা দেখে আপনাদেরকে আমি পুরো জিনিসটা, আমি যে জিনিস অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার পরে আমার কাছে যে জিনিসগুলো এসছে সেই জিনিসগুলো আপনাদেরকে আমি খুলে দেখাবো অ্যান্ড পরেও দেখাবো রিভিউ করে। এটা হচ্ছে বেসিক্যালি গুগলের মেন সাইট। তো এখানে আপনি সার্চ করুন দ্য সোল স্টোর। তো আপনি যখনই এখানে সার্চ করছেন তখনই আপনার এখানে সাজেশনে দেখিয়ে দেবে। তো ওটাকে গিয়ে ক্লিক করুন দ্য সোল স্টোর। আপনি যখনই ক্লিক করলেন তখনই দেখবেন ফার্স্টে যে মেন পেজটা ওপেন হলো, ওই মেন পেজটায় যান। ওই মেন পেজটার ওপরে দেখুন লিঙ্ক দেওয়া আছে www.thesoulstore.com বলে। তো এটাই হচ্ছে বেসিক্যালি সোল স্টোরের মেন সাইট। তাহলে চলুন এই সাইটটাকে খুলি। সাইটটাকে খোলার পর যেটা দেখতে পাচ্ছেন সোল স্টোরের মেন সাইট মানে হোম পেজ। দেখুন ওভারসাইজ টি পাওয়া যায় এখানে, ভালো কথা, সব থেকে বড় জিনিস। তো এই জিনিসগুলো আছে, আমি আর বেশি কিছু দেখাচ্ছি না। তো আপনারা গিয়ে দেখে নিন অ্যান্ড ডাউনলোড করেও দেখে নিতে পারেন এই সাইটটা। তো ডাউনলোড করলে আপনাকে প্লে স্টোর থেকে করতে হবে। শেষ। তো যাই এবার টি শার্টের কোয়ালিটিগুলো দেখাই যেটা আমি হাতে পেয়েছি। টাটা, বাই, খতম। তো বেসিক্যালি এইটা হচ্ছে ব্র্যান্ডটা, নর্মাল ব্র্যান্ড, কিন্তু 2013তেই ব্র্যান্ডটা স্টার্ট হয়েছিল, কিন্তু আজকে গিয়ে এই ব্র্যান্ডটা সেই জায়গাতে আছে। এর কাপড় কোয়ালিটিও যেরকম অসাধারণ অ্যান্ড ডিজাইন কোয়ালিটিও সেই রকমই অসাধারণ। মানে আজকালকার ছেলেদের জন্য এইসব টি শার্ট পরা আমি বলবো ভ্যালুয়েবল। বক্সের প্যাকেজিংটা দেখে নিন। তো বেসিক্যালি এইটা হচ্ছে বক্স। তো বেসিক্যালি এখানে কন্টেন্ট হ্যাপিনেস লেখা আছে, দেখতে পাচ্ছেন, আর নিচে লেখা আছে দ্য সোল স্টোর। এই দেখে নিন, দ্য সোল স্টোর। তো প্যাকেজিংটা দেখুন, ভেতরে অসাধারণ প্যাকেজিং করেছে। ফার্স্টে টি শার্টটা দেখলেই কাদা কাদা হয়ে যাচ্ছে না ব্যাপারটা। Got you in my sight. I keep all the words you said to me. I get you on your knees. Rewrite all the things you said that I should be. I'll get you. Now you'll beg me, please. Hey. Now I stay away. You were never meant to save. এর ভেতরে আমার 4টে টি শার্ট আছে। তো 4টে টি শার্টের প্রাইস একদম মিনিমাম বলতে পারেন, মানে সব থেকে কমে বিক্রি হচ্ছে, চিপ প্রাইসে বিক্রি হচ্ছে। বাইরে যদি এই টি শার্টগুলোই বিক্রি হয় তো আপনার মেবি 1000 থেকে 1200-1500 এরকম রেঞ্জে চলে আসবে, ঠিক আছে। আমি যতটুকুনি দেখেছিলাম মিন্ত্রায় এই সেম প্রোডাক্ট বিক্রি হচ্ছে 1500-1600, ঠিক আছে। কিন্তু আপনি যদি সোল স্টোর থেকে পারচেস করেন এটা আপনি ডেফিনেটলি 750, 700, 800, 900 পাবেন। বাইরে থেকে কোনো জায়গা থেকে পারচেস করার চেষ্টা করবেন না, ওরা আরও এক্সট্রা টাকা নিয়ে আপনাদেরকে বোকা বানিয়ে দেবে। এইটা হচ্ছে বেসিক্যালি টি শার্ট। তো এটার মধ্যে দুরকম কালার সিকোয়েন্স আছে, একটা হচ্ছে আপনার মানে লাইট গ্রিন আর একটা আছে ডিপ গ্রিন। ইয়েলোটা আছে, ইয়েলোটাও খুব সুন্দর, দেখুন ইয়েলোটাও সেম, হালকা হালকা ছাপা ছাপা কালার আছে। আর এটা দেখাচ্ছে, এটা সিঙ্গেল কালারের মধ্যে, এটা ওভারসাইজ টি। মানে বেসিক্যালি যেগুলো ওভারসাইজ টি শার্ট হয় সেগুলোকে ওভারসাইজ টি বলা হয়। এটা হচ্ছে লোনি টুনসের শার্ট, দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হচ্ছে ফুল স্লিভ। তো বন্ধুরা এই শার্টটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা হচ্ছে লোনি টুনসের শার্ট। তো আপনি এটা কম হিটে আয়রন করতে পারবেন
এবং ঠান্ডা জলে আপনি ওয়াশ করুন, আপনার শার্টের কিচ্ছু হবে না। এবং 100% কটন, যে কটা শার্ট আপনি দেখছেন সেটা হচ্ছে 100% কটন। আর 30 ডিগ্রির মধ্যে ওয়াশ করতে হবে, সেটা তো আপনাদেরকে বলে দিলাম। এটা হচ্ছে সেকেন্ড টি শার্ট, দেখতেই পাচ্ছেন স্পাইডারম্যান, পেছনে কোনো লোগো নেই, পেছনে যে স্টিকারটা আছে। তো এইটা হচ্ছে আরেকটা শার্ট, যেটা ইয়েলো আর হোয়াইটের মিক্স আপ আছে। কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, সাধারণত এইরকম কালার কম্বিনেশন কেউ দিতে পারে না। তো সেই জন্য আপনাদেরকে আজকে এই ভিডিওটা আপনাদেরকে তুলে ধরছি যে এইরকম একটা টি শার্ট ব্র্যান্ড আছে যেখানে আপনারা কম টাকাতে পেয়ে যাবেন অনেকটা চিপ প্রাইসে। এইসব কালার কম্বিনেশনের জন্য আমি এই টি শার্টগুলো কিনেছি। আর যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমি আগামী পর্বে এইরকম টি শার্ট নিয়ে আরও ভালো ভালো ভিডিও বানাবো। চলুন আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তো গাইস, শুক্রিয়া, আলবিদা, মাশাআল্লাহ, বাই, টেক কেয়ার, বুম অ্যান্ড সায়োনারা, গুড বাই, টাটা, আবাকে, সাবাকে, টাটা, বাবাই, বাবাই, গুড নাইট, সুইট ড্রিমস।